নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের পাকিস্তানের এমন 10টি রেল স্টেশনের নাম বলবো যা শুনে আপনাদের বেশ অদ্ভুত এবং ফানি মনে হবে। যদি এই ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন ও এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রত্যেকটা জায়গার তার নামের মধ্যে একটা নিজস্ব ঐতিহ্য ও গুরুত্ব থাকে। তবু এমন কিছু নাম আমাদের সামনে আসে যেগুলো দেখে আমরা না হেসে থাকতে পারি না। যেমন ধরুন এই রেলওয়ে স্টেশনটির নাম ধরো নাড়ো রেলওয়ে স্টেশন। কি ধরবো কি নাড়বো, ভাবুন আপনারা, এরকম নামও কি হতে পারে? এই ধরো নাড়ো রেলওয়ে স্টেশনটি পাকিস্তানের সিন্ধ প্রদেশে রয়েছে। হায়দ্রাবাদ খোগরাপার শাখা লাইনে এই স্টেশনটি আছে। বন্ধুরা, এই রেলওয়ে স্টেশনটির যার নাম, এই নামটি যদি আমরা কাউকে বলি, সে হয়তো আমাদের মারতে ছুটে আসবে। এই স্টেশনটির নামটা দেখুন, চুতিয়ানা। আমরা যদি কাউকে চুতিয়া বলি, সে হয়তো মেরে আমাদের উদ্ধার করে দেবে। অথচ এই চুতিয়ানা রেলওয়ে স্টেশনটি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের টোবা টেক সিং জেলায় চুতিয়ানা গ্রামের কাছে রয়েছে। অনেক বছর ধরে যদিও এই স্টেশন যাত্রীদের জন্য বন্ধ করে রাখা হয়েছে। কেবলমাত্র যখন ট্রেন যায় তখন এই জায়গাটা শব্দে ভরে ওঠে, বাদবাকি সময় কেবল শূন্যতা বিরাজ করে। বন্ধুরা, আপনারা তো শপিং মলে অনেকবার গিয়েছেন, কিন্তু কোনোদিন পেন মলে গিয়েছেন? তবে এই মলে কিন্তু পেন পাওয়া যায় না। এই মল হলো একটা স্টেশন। পেন মল পাকিস্তানের একটা রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটি রয়েছে বালুচিস্তানে। যদিও বর্তমানে এই স্টেশনটি একটা পরিত্যক্ত স্টেশন। পরবর্তী যে স্টেশনটির কথা আমি বলবো, সেখানে গিয়ে আপনি বলতে পারেন এটা আমার দাদুর স্টেশন, কারণ এই স্টেশনটির নামই হলো দাদু। দাদু রেলওয়ে স্টেশনটি কোডরি অ্যাটক রেল লাইনে রয়েছে। দাদু স্টেশনের কাছে আছে পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম ন্যাশনাল পার্ক। বন্ধুরা, যদি আপনাদের মাছ প্রিয় খাবার হয় আর আপনারা মাছ খেতে চান, তাহলে চলে আসুন মাছ রেলওয়ে স্টেশনে। মাছ রেল স্টেশনে আসতে হলে আপনাদেরকে আসতে হবে পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে। এই মাছ রেলওয়ে স্টেশন থেকে দেশের বিভিন্ন শহরে মোট 6টি ট্রেন চলাচল করে। বন্ধুরা, আর আপনারা যদি নিরামিষভোজী হন, তাহলে সে ব্যবস্থাও আছে। আপনি চলে আসতে পারেন পনির রেলওয়ে স্টেশনে। এই স্টেশনটির নাম হলো পনির। পনির রেলওয়ে স্টেশন বালুচিস্তানের রয়েছে। রোহরি চামা রেল লাইনে রয়েছে এই স্টেশনটি। বন্ধুরা, এই রেলওয়ে স্টেশনটির নামের কিন্তু একটা তাৎপর্য রয়েছে। এই স্টেশনটির নাম কসুর রেলওয়ে স্টেশন। ভারত ও পাকিস্তানের বিভাজনের আগে কসুর ছিল একটা জংশন, কিন্তু বিভাজনের পর এই স্টেশন একটা সিঙ্গেল স্টেশনে পরিণত হয়। বর্তমানে এখান দিয়ে মাত্র একটি ট্রেন যাতায়াত করে। তাহলে ভাবুন কি আছে কসুর এই স্টেশনটির। বন্ধুরা, আপনারা তো লাল ডোরাকাটা বাঘ দেখেছেন, কিন্তু বাদামি বাঘ দেখেছেন কি? দেখেননি তো। বাদামি বাঘ দেখতে হলে আপনাকে আসতে হবে পাকিস্তানের লাহোরে। করাচি পেশোয়ার লাইনে রয়েছে এই বাদামি বাগ রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকে প্রতিদিন অনেক এক্সপ্রেস ও যাত্রীবাহী ট্রেন চলাচল করে। বন্ধুরা, আমরা আমাদের বাড়ির চারপাশে বাউন্ডারি পিলার লাগাই, কিন্তু এই বাউন্ডারি পিলার রেলওয়ে স্টেশন বলে একটা রেলওয়ে স্টেশন আছে পাকিস্তানে। এই রেলওয়ে স্টেশনটি ইরান এবং পাকিস্তানের বর্ডারের মধ্যে অবস্থিত। কোয়াটা টাপটান রেল লাইনে রয়েছে এই রেলওয়ে স্টেশনটি। সব শেষ যে রেল স্টেশনটির কথা বলবো সেটা হলো ভেড়া। হ্যাঁ বন্ধুরা, এই ভেড়া রেলওয়ে স্টেশন পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সারগোড়া জেলায় ভেড়া শহরের কাছে রয়েছে। বন্ধুরা, নামগুলো শুনে আমাদের নিশ্চয়ই বেশ অদ্ভুত ও বিচিত্র মনে হয়েছে। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন ও এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। চলুন, ধন্যবাদ।